আপনি আমি কোনো গুনার কাজ করি, তখন দেখবেন মনটা, এই বুকটা একটা হার্টবিট বেড়ে যায়, তুপ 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 তুপ। হয় কি হয় না? যখন আপনি কোন অন্যায় কাজ করবেন গোপনে, নিজের একটু হার্টটা দেখবেন এটার স্পিড একটু বেড়ে যায়। তার মানে আপনার হার্টই আপনাকে জানাচ্ছে বান্দা করিস না, আল্লাহ নারাজ হবে, করিস না, আল্লাহ নারাজ হবে, করিস না। আমরা এটা বুঝতে পারি নাই, আমরা মনে করেছি এমনি হার্টবিট বেড়ে যায়, এমনি হার্টবিট বাড়ে নাই। ওই হার্টের মাধ্যমে আল্লাহ আপনাকে মেসেজ দিয়েছিল, আপনি আমি সেই মেসেজটা বুঝতে পারি নাই। কিন্তু তারপরে যখন গুনাহটা করি, মনে মনে একটা জিনিস আমরা চাই, কেউ যেন না দেখে, কেউ যেন না জানে, কেউ যেন না দেখে, কেউ যেন না জানে। আপনি করছেন আল্লাহর অবাধ্যর কাজ, আল্লাহকে নারাজি করার কাজ, আল্লাহ জমিনে দাঁড়িয়ে। কিন্তু আবার যখন আপনি বলছেন কেউ যেন না দেখে, তখন আল্লাহ পাক আপনার ইজ্জত বাঁচানোর জন্য চতুর্দিকে পর্দা করে দেয়, দেখার মানুষ আর দেখতে পায় না। বলেন ফেরেশতা বলে আল্লাহ তোমার হুকুম অমান্য করছে, তোমার জমিনে দাঁড়িয়ে তুমি তাকে প্রোটেক্ট দিচ্ছ। রব্বে করিম বলে বান্দা তো আমার, বান্দা তো আমার, ভালো করুক আর মন্দ করুক, বান্দাটা তো আমার।